হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আজকে নতুন ব্লগ একটা শুরু করছি। জানি না আমি কতটা কি করতে পারবো। আজকে বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এটাই আমার ফার্স্ট ব্লগ। আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আর লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিও। আমার ব্লগের নাম প্রিয়া লাইফস্টাইল 111। আর চলো আজকে তোমাকে আমি বৃষ্টি দেখাচ্ছি। बेवफा तुम मुझको